সম্বল, নড়ি ফেলে নড়ি ফেলে নড়ি ফেলে দেখায় কানায় কানায় জল। নিঃশেষ সম্বল, নড়ি ফেলে নড়ি ফেলে নড়ি ফেলে দেখায় কানায় কানায় জল। নিঃশেষ সম্বল, নড়ি ফেলে নড়ি ফেলে নড়ি ফেলে দেখায় কানায় কানায় জল। কবিতার নাম শেষ চুম্বন। হিংসার চোখ, সন্দেহ, সন্ত্রাস, গুমরানো কান্না, বাতাসে বারুদের ঘ্রাণ, শুনশান লোকালয়, এগুলো গা সহা হয়ে গেছে শিশুটি। অন্ধকারে ভারী বুটের ঠোকাঠুকি, দাপাদাপি, গোলাগুলির আওয়াজ, এক এক করে শব্দেহ পূর্ণ কনভয় চলে যাওয়া, এগুলো শিশুটিকে টলাতে পারে। সদ্য মৃত বাবা মায়ের রক্তে ভেজা পরিধান সে তার বুক ভাসানো জলে ধুয়ে দিয়েছে। তার ছোট ভাইয়ের বুলেট বিদ্ধ আশার মুখে এঁকে দিয়েছে শেষ চুম্বন। এখন সারা মুখ ভাবলেশহীন, নেই বিকৃতি ভয়ের চিহ্ন উদ্বেগ, চোখে নেই কোনো স্বপ্ন বাঁচার উন্মাদনার ছবি। এজন্য সকল অসহনীয় যন্ত্রণাহীন জড়দেহ, কিন্তু আছে আছে এমন এক দৃষ্টি, এমন এক চাহনি, যারা অঙ্গীকার করেছিল পৃথিবীকে শিশুদের নিশ্চিন্ত বাসযোগ্য করে যাবার। এজন্য তাদের প্রতি ফিকে হতাশার তাচ্ছিল্য অভিব্যক্তি। ইচ্ছে করে তোমার সাথে কইতে মনের কথা, এপার থেকে ওপারেতে ভেঙে নীরবতা। আমার চোখে লাগুক না হয় তোমার চোখের আলো, সেই আলোতেই মুছে যাবে মনের সকল কালো। ঝর্ণা, নদী, পাহাড়, তেপান্তর, মাটি থেকে আকাশ ছোঁয়া ভালোবাসার ঘর, তোমার ভেতর উদাস বাউল বাজিয়ে গেছে বাঁশি, শিশির মাখা ধানের শীষে ভোরের খুশির হাসি, তোমার পায়ের ধুলো মাটি আমার তীর্থভূমি, তোমার গর্বে ধন্য ভারত প্রাণের মানুষ তুমি। তোমার সাথে এক জন্মে হয় না পরিচয়, তুমি একক অদ্বিতীয় বিশ্বেরই ঈশ্বর। তবুও আমার ইচ্ছে করে তোমার চরণ ছুঁতে, মাথার চুলে চোখের জলে চরণ দুটি ধুতে। আমাদের সবার একটা স্বপ্ন আছে, পৃথিবীতে যুদ্ধ থাকবে না, মানুষ সুখে থাকবে, সেই মানুষ উঠে দাঁড়াবে, মানুষ কোনোদিন এক হবে, উই শ্যাল ওভারকাম, সত্যি কোনোদিন সত্যিই হবে। কবিতা শুনতে শুনতে আমরা চলে যাই সেই যুগে যখন একটা যুদ্ধকেও মনে হয় তুচ্ছ, মানুষ আবার উঠে দাঁড়াবে। হোয়াটসঅ্যাপে পাঠানো কবিতা দিয়ে হয়তো পৃথিবী এক হবে না, তবে আমাদের চেষ্টা চলুক, আমাদের এই ছোট ছোট প্রয়াসে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কথা বলা।